হাই এভরিওয়ান, টেক ফেস্টিভ্যাল চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কীভাবে নাম দিয়ে রিংটোন তৈরি করা যায়। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকা। আর তুমি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো তাহলে সিম্পলি নিচে লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিও বাজিয়ে দাও। এই জন্য আমাদেরকে চলে যেতে হবে একটি ওয়েবসাইটটির নাম হচ্ছে prokerala.com। ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। ওয়েবসাইটটিতে এন্টার করার পরই আমরা হোম পেজে দেখতে পাবো, এখানে দেওয়া আছে সার্চ ইওর নেম। এখানে আমরা আমাদের নামটি দিয়ে দেবো, যে নামে আমরা রিংটোনটি তৈরি করব। নামটি দিয়ে দিলে এখানে রিংটোন তৈরি হয়ে যাবে। এখানে ডিফল্ট 4-5টা রিংটোন দেওয়া আছে, যেগুলো তুমি ট্রাই করতে পারো, অথবা এখান থেকে কাস্টমাইজও করে নিতে পারো। কাস্টমাইজ করার জন্য আমরা ক্রিয়েট ইউর নেম রিংটোনে ট্যাপ করব। ট্যাপ করলেই এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো রিংটোন তৈরি করে নিতে পারি। Shameen, pick up the call. Someone is calling you. Shameen, pick up the call. Someone is calling ভিডিওটি you. কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবে, আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে। ধন্যবাদ।